তুই কি আমার দুঃখ হবি? এই আমি এক উড়ন চণ্ডী আওলা বাউল, মূর্খ চুলে পথের ধনু, চোখের নিচে কালো ছায়া। সেখানে তুই রাত পুরাতে স্পর্শ দিবি। তুই কি আমার দুঃখ হবি? তুই কি আমার শুষ্ক চোখে অশ্রু হবি? মধ্যরাতে বেজে ওঠা টেলিফোনের ধ্বনি হবি? তুই কি আমার খা খা দুপুর নির্জনতা ভেঙে দিয়ে টাকপিয়নের নিষ্ঠ হাতে ক্রমাগত নড়তে থাকা দরজায়মান করা হবি? একটি নীলাভ ইনভেলপে পড়ে রাখা কেমন যেন বিষাদ হবি? তুই কি আমার শূন্য বুকে দীর্ঘশ্বাসের বকুল হবি? নরম হাতে ছোঁয়া হবি? একটুখানি কষ্ট দিবি? প্রতীক্ষার এই দীর্ঘ হলুদ বিকেল বেলায় কথা দিয়েও না রাখা এক কথা হবি? একটুখানি কষ্ট দিবি? তুই কি একা আমার হবি? তুই কি আমার একান্ত এক দুঃখ হবি? থ্যাংক ইউ।